এক ঘন জঙ্গলের পাশে ছিল এক শান্ত পুকুর। সেই পুকুরে থাকত এক মিষ্টি স্বভাবের হাঁস নামের হাসু। প্রতিদিন সকালে সূর্য উঠলে সে পুকুরে ঝপাঝপ করে নামত, ডানা ঝাপটাতো আর গাইত, ক্যাঁ ক্যাঁ, আমি পুকুরের রানী, ভয় পাই না কারো বাণী। অন্যদিকে জঙ্গলের ধারে থাকত এক চালাক শিয়াল নামের ফিকির। ফিকির ছিল খুবই বুদ্ধিমান, কিন্তু একটু আলসে। খাবারের জন্য পরিশ্রম করতে তার ভালো লাগত না। একদিন সে হাসুকে দেখে ভাবল, আহা, ওই মোটা হাঁসটা হলে একেবারে রাজা ভোজ। সে লুকিয়ে লুকিয়ে হাসুর দিকে এগোতে লাগল, কিন্তু হাঁস ছিল বেশ তীক্ষ্ণ বুদ্ধির। দূর থেকে শিয়ালকে দেখে হাসু বলল, এই যে ফিকির ভাই, তোমার মুখটা এমন ভয়ঙ্কর কেন? দাঁতগুলো চকচক করছে যেন নতুন ধার করা ছুরি। শিয়াল হেসে বলল, ও না হাসু বোন, আমি তো তোমার গান শুনতে এসেছি। শুনেছি তোমার গলার আওয়াজ নাকি স্বর্গের পাখিদের মতো। হাসু একটু হাসল, কিন্তু মনে মনে ভাবল, এই শিয়াল তো মিষ্টি কথা বলছে, নিশ্চয় কিছু একটা গোলমাল আছে। তবু হাসু বলল, ঠিক আছে ভাই, আমি গান গাইব, তবে তুমি প্রথমে চোখ বন্ধ করে শোনো, তবেই আসল মজা পাবে। শিয়াল মনে মনে খুশি, চোখ বন্ধ করলে হাঁস গান গাইবে, তারপর ওর ডানা ধরেই খেয়ে ফেলব। তাই সে চোখ বন্ধ করল। হাসু সুযোগ বুঝে পুকুরে সাঁতরে চলে গেল দূরে। তারপর জোরে গান ধরল, ক্যাঁ ক্যাঁ। শিয়াল চোখ খুলে দেখে হাঁস পুকুরের মাঝখানে। সে রেগে আগুন, বলল, এই হাসু, তুই তো আমায় ঠকালি। হাঁস হেসে বলল, না ভাই, আমি শুধু তোমাকে শেখালাম যে অত কথা বলে সে সবসময় সত্যি বলে না। শিয়াল লজ্জায় মাথা নিচু করল, তবুও তার চালাকি কমল না। পরের দিন সে আবার নতুন ফন্দি আঁটল। এবার সে এক গাছের ডালে বসে চিৎকার করল, হাসুবোন হাসুবোন, বড় বিপদ, রাজা সিংহ তোমাকে খুঁজছে। হাঁস ভয় পেয়ে জিজ্ঞেস করল, আমাকে কেন? শিয়াল বলল, সে বলেছে যে হাঁস সেরা গান গায় তাকে সে রাজগায়িকা বানাবে। হলে তুমিই তো নিয়ে চলো। শিয়াল বলল, ঠিক আছে, আমার পিঠে চড়ো। হাসু উঠল শিয়ালের পিঠে, কিন্তু পুকুরের ধারে উঠেই কেমন জানি সন্দেহ হলো। ফিকির ভাই, তুমি খুব পরিশ্রম করছো, আমি একটু তোমার মুখে জল ঢেলে দিই। ছুঁড়ে দিল একেবারে ফিকিরের চোখে। শিয়াল চেঁচিয়ে উঠল, আহ, চোখে আগুন লাগছে। হাসু হেসে বলল, এই নাও ঠান্ডা জল, যাতে তোমার মিথ্যার আগুন নিভে যায়। শিয়াল তখন চোখ মুছতে মুছতে দৌড়ে পালালো জঙ্গলের দিকে। হাসু পুকুরে ফিরে এলো আর পুকুরের সবাইকে বলল, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না। তারপর থেকে শিয়াল আর কখনো হাসুর পুকুরে আসেনি। হাসু শান্তিতে বসবাস করল, প্রতিদিন সকালে গান গাইত আর বনের সবাই শুনে আনন্দ পেত।